ফ্লোরে আছে এবং আমাদের এখানে বাংলাদেশের সব বড় ব্র্যান্ডগুলো আছে এবং একসাথে সবচেয়ে বড় শোরুমগুলো এখানে এবং বাংলাদেশের সবচেয়ে প্রসিদ্ধ জুয়েলারিগুলো সবচেয়ে বড় শোরুম দিয়ে এখানে সেজেছে সেম শাড়ির এবং অন্যান্য যে বিয়ের আইটেমগুলো সবচেয়ে বড় শোরুম দেশের এখানে অর্থাৎ আমাদের যে যাপিত জীবনের সবচেয়ে বড় সংগঠন হচ্ছে বিয়ে এবং 12 মাসে 13 পার্বণ এখন পুজো উৎসব চলছে তো এই উপলক্ষে অনেকেই গয়না কিনে আমাদের ঈদে গয়না কিনে পুজোয় গয়না কিনে তাই বাংলাদেশের সকল মানুষকে গৌরব জানাচ্ছে এবং যমুনা ফিশার পার্কের এই লেভেল 3 লিফটেড 2 এবং তৃতীয়তলা বাংলায় যদি বলি তৃতীয়তলা এটিতে ডাইরেক্ট একটি অ্যাক্সেস আছে আমাদের পশ্চিম দিকে সরাসরি এসকেলেটর দিয়ে আসা যাবে আপনাদের সবাইকে গৌরব জুয়েলার্স এবং যমুনা ফিশার পার্কের জুয়েলার ক্লাবে আমন্ত্রণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জুয়েলারি বাঙালি নারীদের ক্ষেত্রে বিশেষ করে সৌন্দর্যের প্রতীক বাঙালি নারীরা তাদের চিরায়ত নারীতে যে মোহনীয় সৌন্দর্য সেটি জুয়েলারির মাধ্যমে প্রতিফলিত করে প্রতিভাসিত করে আর বাঙালিত্বের পরিচয় হচ্ছে জুয়েলারি গহনার মাধ্যমে আমাদের বিয়ে বিভিন্ন জন্মদিন বিভিন্ন আনন্দ আয়োজন এবং মাহেন্দ্রক্ষণ যেগুলো আছে সেগুলোতে কিন্তু গয়না দিয়ে আমরা সেলিব্রেট করি প্রিয় মানুষদের গয়না উপহার দিয়ে আসুন গৌরব জুয়েলার্সে আসি বাংলাদেশে আমরা একটি ধর্মের অনুষ্ঠান অন্য ধর্মের ধর্মাবলম্বীরাও কিন্তু আমরা তাদের আনন্দের সাথে তাদের সাথে আমরা সমবেত করি তো সেদিক থেকে করোনা কালীন এই যে মহামারীর ক্রান্তি লগ্নে আমরা কিছুটা হলো স্বস্তি শ্বাস পাব আমরা আনন্দ বা যাপিত জীবনে ধর্মাত্ম সময় থেকে কিছুটা হলেও আমরা একটু রিলিফ পাব যদি আমরা যমুনা ফিশার পার্কে আসি এবং গৌরব জুয়েলার্স অত্যন্ত আনন্দের সাথে অত্যন্ত ব্যবসায়িক সফলতার সাথে তার প্রতিষ্ঠার প্রথম বর্ষ উদযাপন করতে যাচ্ছে এবং এই এক বছরে অগণিত তাদের যে গ্রাহক তাদের গ্রাহকের সন্তুষ্টি অর্জন করে তারা কিন্তু একটি ব্র্যান্ড হিসেবে যমুনা ফিশার পার্কে নিজেকে স্টাবলিশ করতে পেরেছে আপনাদের সবাইকে গৌরব জুয়েলার্সের এই সেকেন্ড ফ্লোর অর্থাৎ লিফটেড 2 বা বাংলায় যদি বলি তৃতীয়তলা এখানে আপনাদের তাদের শোরুমে আমন্ত্রণ জানাচ্ছি এবং আশা করছি যমুনা ফিশার পার্কে আপনারা জুয়েলারি কেনার একমাত্র স্বাচ্ছন্দ্যের কেনাকাটার স্থল হিসেবে পেয়েছেন ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ
একটা ছবি নিয়ে নেব দেন কেটে একটু পিছে চলে আসি Thank you.